হ্যালো, আসসালামু আলাইকুম। আওয়ার হ্যাপি মোমেন্টস চ্যানেল থেকে আমি শিফু বলছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ভিডিওটা করছি ওয়াশিং মেশিনে কিভাবে কাপড় ধোবেন বা কিভাবে কাপড় ধুলে কাপড়টা আসলে পারফেক্টলি ওয়াশ হবে সেটা নিয়েই কথা বলবো। আসলে ওয়াশিং মেশিনের কাপড় ধোয়ার ভিডিও অনেকেই করে করছেন, আমিও দেখেছি অনেকেরটা। কিন্তু আসলে আমি কেনার আগে যখন দেখলাম, কিন্তু কেনার পরে আমি তাদের সাথে আমার সুইটেবল বা আমার কমফোর্টেবল জোনটা মিলাতে পারিনি। আমার কাছে মনে হয়েছে আমি এভাবেই ধুইলে হয়তো এভাবে আমার জন্য বেস্ট হয় বা আমার কাপড়গুলো ঠিক থাকে, পরিষ্কার হয়। অনেকের ধারণা ওয়াশিং মেশিনে হয়তো কাপড় পরিষ্কার হয় না, না সেটা ভুল ধারণা। খুব বেশি ময়লা কাপড় আপনাকে হাতে কচলাই ধুইতে হবে, কিন্তু মোটামুটি ময়লা, খেলাধুলা করে আসছে বাচ্চা, খুব বেশি ময়লা না তেমন কাপড় আপনি ওয়াশিং মেশিনে দিলেও পরিষ্কার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমাদের রেগুলার ইউজের, আমাদের হালকা পাতলা দাগের, হ্যাঁ, ওয়াশ হয়ে যাবে। যেমন আমি আমার বাচ্চাদের মোজাটাও পর্যন্ত ওয়াশিং মেশিনে ওয়াশ করে ফেলি এবং পরিষ্কার হয়ে যায়। মোজাটা কিন্তু বাসায় সারাদিন ওরা পরে থাকে, তো বুঝতেই পারতেছেন কেমন ময়লা হয়। আচ্ছা, আমি এখানে ওয়াশিং মেশিন দেখাচ্ছি। আমি প্রথমেই দেখাই দিলাম আপনার ড্যাশবোর্ডে কী কী ছিল। এখন দেখাচ্ছি স্পিন। আপনার স্পিনিং যে অপশনটা, সেখানে কি কি লেখা আছে এগুলো সব লেখাই থাকে। অর্থাৎ স্পিনিং করার সময় আপনি কোনোভাবেই এটার ডোর খুলতে পারবেন না, খুললে এটা অফ হয়ে যাবে এবং এটাকে রিক্সও। আর এটা হচ্ছে একটা প্লাস্টিক বোর্ড, এটা দিয়ে হচ্ছে আপনার কাপড়গুলোকে চাপ দিতে হয়। চাপ দিলে তাহলে আপনার কাপড়গুলো আর বাইরে বেরিয়ে আসবে না, কারণ স্পিন যখন হয় সেটা অনেক দ্রুত হয়, অনেক জোরে হয়। এই হচ্ছে ফুল ওয়াশিং মেশিনটা, দেখে নেন। আর আমি যেভাবে ওয়াশ করি আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের ইনলেট স্পেসটা, এটা ইনলেট পাইপটা। অর্থাৎ আমি বেসিনের পাশে রাখছি ওয়াশিং মেশিন, বেসিনের পাশের থেকেই আমি আমার ওয়াশিং মেশিনে পানিটা ইন করি। এই তো দেখতে পাচ্তেছেন, আমি একটা ক্ল্যাম্প দিয়ে এটাকে শক্ত করে আটকে নিছি যাতে এটা খুলে না যায়, কারণ আমরা দেখা যায় অনেক টাইম। আর ম্যানুয়াল ওয়াশিং মেশিনের একটা সমস্যা হচ্ছে কি জানেন, ম্যানুয়াল ওয়াশিং মেশিনটা হচ্ছে অনেক টাইমই নড়াচড়া করে, মানে ওয়াশিং মেশিন পুরোটাই এই নড়াচড়া হয়, মানে নড়ে উঠে। তো দেখা গেছে অনেক সময় ইনলেট পাইপের এটা একটু লুজ হয়ে যায়, পানি লিক হতে পারে, সেজন্য আমি ক্ল্যাম্প দিয়ে এটাকে টাইট করে লাগিয়ে নিচ্ছি। আচ্ছা, দেখেন এই যে ভিতরে পানি পড়তেছে, আমি এটাকে মোটামুটি অর্ধেক করব। এই তো দেখেন এই ইনলেট পাইপ দিয়ে ভিতরে কীভাবে পানিটা আসতেছে, দেখেন এটা হচ্ছে ভিতরের অংশটা, ভিতরের পাইপটা। এটা হচ্ছে ফিল্টার, এটা আপনাকে কিছুদিন পর পরই ওয়াশ করতে হবে। আমার এই ওয়াশিং মেশিনটা হচ্ছে 11 কেজির। আর এই 11 কেজির ওয়াশিং মেশিন নেওয়ার কারণটা হচ্ছে আমি যাতে কম কাপড়ও ধুইতে পারি প্রয়োজনে, আবার বেশি কাপড়ও যেমন কম্বলগুলোও ধুয়ে নিতে পারি, সেই জন্য আসলে আমি 11 কেজিটাই নিয়েছি। প্রথম আমার যে ওয়াশিং মেশিনটা ছিল সেটাতে আপনার ওয়াশ ছিল কিন্তু স্পিন ছিল না, সেটা একটু আমার সমস্যা হয়েছিল। আচ্ছা, আমি এখানে দেখাচ্ছি, এই দেখেন আমি পাউডার দিয়ে দিয়েছি, পানি মোটামুটি অর্ধেক ফিল আপ হয়ে গেছে। এখন আমি পানিটা অফ করে দিব এবং অফ করে এটাকে আমি পাউডার দিয়ে ঘুলিয়ে সারা রাত রেখে দিব। আমি বাসার কাপড়গুলো এরকমই করি, রাতের বেলায় ভিজিয়ে ফেলি, ভিজিয়ে পাউডার দিয়ে এটাকে ঘুলিয়ে রাখি। আমি ঘুলাই কিভাবে আমি দেখাচ্ছি আপনাদের। এই তো আমি এখন এটাকে 6 মিনিটের জন্য ওয়াশ হতে দিব, মানে ওয়াশ হতে কি এটার সাথে সাথে পাউডারটাও ঘুলিয়ে যাবে। আর পাউডারটা আমি কখনোই খালি পানিতে দিই না, আমি এটা কাপড় দেওয়ার পর কাপড়ের ওপরে দিই। তো একবারে কাপড় আর পানি সহই এটা ঘুলে যায়। আমি দেখাচ্ছি, আপনি দেখেন এই 6 মিনিট যখন এটা হয়ে যাবে, পানিটা এখন সাদা, কিন্তু একটু পরে পানিটা আপনি ব্ল্যাক দেখতে পারবেন। পানিটা এখন সাদা দেখাচ্ছে কারণ হচ্ছে পাউডারটা খুলতেছে তাই, কিন্তু যখন কাপড়ের ময়লাগুলো উঠবে তখন পানিটা ব্ল্যাক হয়ে যাবে, মানে কালো হয়ে যাবে। আমি দেখাচ্ছি। তো যেটা বলছিলাম, 11 কেজির এটা সেই জন্যই আসলে নেওয়া। আমি যখন আগে 8 কেজির ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম, 8 কেজিরটাতে ওয়াশ ছিল, স্পিন ছিল না। স্পিন না থাকার কারণে আমার যেটা সমস্যা হতো, আমাকে কাপড় চিপড়াইতে গেলে অনেক টাইম মানে নিত, কাপড় চিপড়াতে চিপড়াতেই অনেক টাইম চলে যেত, সেই টাইমটা তুমি অন্য কাজ করতে পারতাম। তো নিয়েছিলাম। পরে আরেকটা কারণ হচ্ছে অনেকেই বলছে ওয়াশিং মেশিনে নাকি কাপড় পরিষ্কার হয় না।
আর সবার চোখের রুচি সবার চোখের পছন্দ তো আর এক না। তো সেই জন্যই আসলে আমিও নিজে আসলে একটা ট্রায়াল ভার্সনের জন্যই ওয়ালটনের 8 কেজিটা নিয়েছিলাম। ওয়ালটনের 8 কেজি ম্যানুয়ালটা, যেটা নর্মাল, আমার কাছ থেকে নিয়েছিল 11,850। ওদের আবার কিছু ডকুমেন্টস ফি আছে, সেটাতেও নিয়েছিল কিছু টাকা, 300-এর মতো। তো টোটাল আমার 12 মতোই গেছে, 12.5 মতোই গেছে আনাসহ। তো এরপরে ওটা চেঞ্জ করে আমি সিঙ্গার থেকে নিলাম। সিঙ্গার থেকে যেহেতু তখন ওয়ালটন থেকে নিতে পারিনি, ওয়ালটনে ওদের কাছে ছিল না, কিন্তু ওয়ালটনেরও সার্ভিস খুব ভালো। ওয়ালটনের কাছে ছিল না ম্যানুয়াল 11 কেজির, তাই আমি আমাদের সামনে যে ব্রাঞ্চ ছিল সেখানে সিঙ্গার থেকেই নিয়ে ফেলছি 11 কেজিটা। তো 11 কেজি এটা আমার কাছে প্রাইস পড়েছে 19,990। আবার ডকুমেন্টস ফি 450, আবার আনতেও লেগেছে। তো দেখা গেছে যে আমার প্রায় 21,500 মতো চলে গেছে। তো এই যে দেখেন, আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই তো ভিজিয়ে রাখবো। এখন অফ হয়ে গেছে পানিটা, আমি আপনাদেরকে দেখাই নিচ্ছি। এই যে দেখেন, পানিটা ব্ল্যাক হয়ে গেছে, কালো হয়ে গেছে, মানে অনেক ময়লা উঠছে। এই ময়লাগুলো উঠে গেছে। এখন এটা আমি ভিজিয়ে এইভাবেই রেখে দিব। আমি আপনাদেরকে টাইমটাও দেখাচ্ছি, এখন কয়টা বাজে। সুইচ অফ করে দিলাম। এখন বাজতেছে রাত 10টা। আমি রাত্রে 10টার দিকে এটা ভিজিয়ে রেখে দিলাম, সকালবেলা ধুবো। তো এই তো সকালে চলে আসলাম, অন করে দিলাম ঘুম থেকে উঠে। এখন দেখেন বাজতেছে 11টা 25। এখন ওয়াশ করতে দিয়ে দেবো, মানে এখন ফাইনালি আমি ওয়াশ করবো। এই যে সারা রাত কিন্তু এটা ভিজানোই ছিল। এখন দেখেন পানিটা কত ময়লা আসছে, মানে কাপড়গুলো থেকে, সব কিন্তু বাসার কাপড়। তা আমি অলরেডি দিয়ে দিয়েছি ওয়াশ হতে। 6 মিনিটের মতোই তো দিয়েছি মনে হয়। এই যে ওয়াশ হচ্ছে, এই তো ওয়াশ শেষ, 6 মিনিট শেষ। এখন অফ হয়ে যাবে, একটা সাউন্ড হবে। এই তো অফ হয়ে গেল। অফ হয়ে গেলে ভিতরের যে এলইডি লাইটটা সেটাও অফ হয়ে যাবে। হ্যাঁ, এখন 0-তে চলে আসছে, 6 মিনিট শেষ। এখন আমি এটাকে ড্রেইনে দিয়ে দেবো। ওয়াশ, এখানে দেখেন, এখানে ইন্ডিকেটর যেটা ওয়াশ লেখা, ওয়াশ থেকে আমি ড্রেইনে দিয়ে দিব, তাহলে ভিতরের পানিটা পড়ে যাবে। তো ড্রেইনে দিয়ে দিলাম। এখন পানিগুলো সব বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ ড্রেইন হয়ে যাচ্ছে। দেখুন পানিগুলো কিন্তু কমতেছে, বোঝা যাচ্ছে কি ভিডিওতে? এই তো পানি ড্রেন হয়ে গেল। এখন আমি আবার নতুন করে পানি নিব, আবার নতুন করে পানি নিয়ে এগুলো ধুবো। এই যে দেখেন পানি কিন্তু নেই, সব পানি ড্রেন হয়ে গেছে। এখন নতুন করে আবার পানি দিব। এই তো ছেড়ে দিলাম, বেসিনের কলের পাইপটা ছেড়ে দিলাম। দেখেন এই যে পানি আবার ঢুকতেছে। আচ্ছা, যখন আমি পানিটা নিব তখন কিন্তু আমাকে আবার ড্রেন থেকে ওয়াশে দিতে হবে। এই যে দেখেন, ড্রেনে থাকলে কিন্তু পানিগুলো আর ফিল আপ হবে না, তো আপনাকে আবার ওয়াশে দিয়ে দিতে হবে। অর্থাৎ নিচের যে ড্রেন হওয়ার যে মুখটা, সেটা বন্ধ করার জন্য আপনাকে ওয়াশে দিতে হবে। তো এই যে বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু পানিগুলো জমবে। অর্থাৎ ড্রেন কীভাবে হয়, নিচে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়েই কিন্তু ড্রেন হয়। তো এই ছিদ্রটা বন্ধ করার জন্য আপনাকে ড্রেন করার পর, ড্রেন হয়ে যাওয়ার পর আবার ওয়াশে দিতে হবে। তো এই যে দেখেন, আমি পানি ভরার পরে আবার ওয়াশ করতেছি। এটা দ্বিতীয়বার পানি নিয়ে আমি তুমি সকাল সকাল না ওঠার জন্য। দেখেন এখনো পানি থেকে কিন্তু ময়লা ভালোই বের হচ্ছে। আমার পানিতে কিন্তু কোনো আয়রন নেই, আমাদের ওয়াশের পানি, তো ক্লিয়ার বোঝা যাবে আর কি। দেখেন, আর এই তো এখন ওয়াশ হয়ে যাচ্ছে। দেখেন 11টা 25-এ শুরু করেছিলাম, এখন 12টা বাজতেছে। টাইম লাগবে, আপনাকে একটু টাইম তো দিতেই হবে। এই তো শেষ, আবার আমি ড্রেনে দিয়ে দেবো। আমার এই ভিডিওটা একেবারে ডিটেলস করে আমি দেখাচ্ছি, যেন যারা নতুন করে ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন তাদের সুবিধা হয়, এবং তারা যেন
অনেকের কাছে এগুলো হ্যাজেলও লাগতে পারে, অনেকের কাছে খুব সুবিধাও মনে হতে পারে। এক একজনের কমফোর্ট জোন কিন্তু এক এক রকম। তা আমার কাছে এটা কমফোর্ট মনে হচ্ছে এখন। আমি জানি না পরবর্তীতে খেয়ে কী লাগবে, তবে আলহামদুলিল্লাহ আমার কিন্তু খুব খুব এই উইন্টারে তো অন্তত আমার পানি চলে যাচ্ছে। দেখেন এই যে দ্বিতীয়বার ওয়াশ করার পরে আমি পানিটা আবার ড্রেনে দিয়ে দিয়েছি, পানিটা চলে যাচ্ছে। পানি এখন চলে গেছে, আমি এখন এটা স্পিনিংয়ে দিয়ে দিব। স্পিন করা হচ্ছে মানে এটা বাতাসের মাধ্যমে, ঘুরে ঘুরে বাতাসের মাধ্যমে এই কাপড়ের যে অবশিষ্ট পানিগুলো আছে সেগুলো চিপড়ে ফেলবে, অর্থাৎ পানিগুলো সব ঝরে পড়ে যাবে, বাতাসে যেও ঘুরবে ঝরে পড়ে যাবে। আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। আচ্ছা, এই যখন ধোয়া হবে, ধোয়ার পরে কাপড়গুলো আপনাকে, আমি যেহেতু এক হাতে ভিডিও করছি, আমাকে এখানে 2 হাত দিয়ে আপনাকে কাপড়ের প্যাচগুলো ছুটাতে হবে। ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কিন্তু একবার এদিকে ঘুরে ওয়াশিং মেশিনের কী বলে ওটাকে, টাপটা, আর একবার ওদিকে ঘুরে, অর্থাৎ একবার বামে একবার ডানে। তো দেখা যায় কাপড়গুলো এইভাবে প্যাচ লেগে যায়, তো এই প্যাচগুলো ছুটাতে হবে আপনাকে। দেখেন আমার খুব কষ্ট হচ্ছিল, তারপরে আমি ট্রাই করছিলাম আপনাদের সুবিধার্থে, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছিলাম। এত ডিটেলসে কিন্তু কখনোই কেউ ভিডিও করে না। আমি অনেক খুঁজেছি, তা আমি কেনার আগে অনেক খুঁজেছিলাম, তো পাইনি। তা আমি আপনাদের জন্য, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, এই যে দেখেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম এবং চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এটা এখন স্পিন করব। স্পিন করার সময় কোনোভাবেই এটার দরজাটা খোলা যাবে না, এটা আমি বারবার বলছি, এটা খুব রিস্কি। ঠিক আছে, আপনি ওয়াশের ডোরটা খুলতে পারবেন, কিন্তু আপনি স্পিনিংয়ের ডোরটা খুলতে পারবেন না। এটা খুললে এটা একটু সমস্যা, এটা অফ হয়ে যাবে অটো। আর ওখানে রিক্স লেখাও আছে, কী রিক্স আছে লেখাও আছে, কারণ স্পিনিং সময় হাত কেটে যেতে পারে, অনেক কিছু হতে পারে, অ্যাক্সিডেন্ট হয়। এটা খুবই দ্রুত ঘুরে। আপনি দেখেন এখানে শব্দ হচ্ছে, শব্দটা শুনতে পাচ্ছেন হয়তো, অনেক জোরে শব্দ হচ্ছে। দেখেন অনেক টাইম আমার ওয়াশিং মেশিন খুব জোরে কাঁপেও। এই যে দেখেন খুব দ্রুত ঘুরে, স্পিনিং হওয়ার সময় খুব জোরে ঘুরে। আপনারা হয়তো খেয়াল করছেন আমি ওয়াশিং মেশিনের নিচে মানে এটা খোলা যাবে না, আমি সেটা বলছি। আপনারা হয়তো খেয়াল করছেন আমি ওয়াশিং মেশিনের নিচে অ্যান্টি স্লিপ পাপোশ দিয়েছি, যাতে এটা না চলে আসে সামনের দিকে। কারণ আমি যখন এটা কিনে আনছিলাম, আমি এখানে ফিক্সড করার পরেও দেখতাম যে আমি ওয়াশ করার সময় ওয়াশিং মেশিনটা পেছন থেকে সামনে চলে আসতো, কারণ আমাদের যেহেতু নিচে ফ্লোর টাইলসের উপর একটা স্লিপ করতো, খুবই স্লিপ করতো। আমি সেই জন্য অ্যান্টি স্লিপ পাপোশ দিয়েছি। প্রথমে দিয়েছিলাম আপনার কি বলে ওটাকে, কাঠের চৌকি বলে, বা কাঠের, হ্যাঁ চৌকিই তো বলে, কাঠের চৌকি দিয়েছিলাম, তো সেটাতেও দেখলাম কাজ হয়নি। পরে আমি অ্যান্টি স্লিপ পাপোশ দিয়েছি। আমার ড্রেন ওয়াশের পাইপটা হচ্ছে এদিক দিয়ে ড্রেন হয়, অর্থাৎ এই যে দেখেন বেসিনের নিচে যে পাইপ গিয়েছে সেই পাইপের সাথেই আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। আমার কিন্তু কোনো মিস্ত্রি লাগেনি, কিছুই লাগেনি, আমি একাই সব করেছি। এই দেখেন আমি বেসিনের এদিক দিয়ে এটা ড্রেন করার জন্য পাইপ দিয়েছি। এই পাইপটা আমি এক্সট্রা কিনেছিলাম, অর্থাৎ ওয়াশিং মেশিনের যে পাইপ থাকে সেটার সাথে অ্যাডজাস্ট করার জন্য আমি এক্সট্রা পাইপ নিয়েছিলাম, কারণ ওয়াশিং মেশিনের পাইপ ততটুকুর সাথে হচ্ছিল না, মানে অ্যাডজাস্ট হচ্ছিল না। মানে বেসিনের এই নিচ পর্যন্ত ওই পাইপটা যাচ্ছিল না, সেই জন্যই আমি পাইপ পরে ইনলেট বলতেছি, ক্লাম্প দিয়ে ওটাকে আটকে নিয়েছি। তো এইখান দিয়েও পানি আর লিক হয় না। ক্লাম্প দিলে সুবিধা কি, আপনার ছুটবেও না, পানি লিকও হবে না। আচ্ছা দেখেন এখন পানি ওই কী বলে ওটাকে, আমি আসলে খুব দ্রুত কথা বলতেছি, আর ভিডিওটা আমার করা একটা টাইমে, আর আমি রেকর্ড করছি আরেকটা টাইমে, সেই জন্য হয়তো নাও মিলতেও পারে। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই, এবং একটু বুঝে নেবেন প্লিজ দয়া করে। তো কাপড় স্পিনিং হয়ে গেছে, দেখেন এখন আমি কাপড়গুলো তুলে নিচ্ছি। এখানে কিন্তু 6 কেজির বেশি কাপড় দেওয়া যাবে না, অর্থাৎ ওয়াশে আপনি যে পরিমাণ কাপড় দেবেন এটাতে সেই পরিমাণ দেওয়া যাবে না, আপনাকে 2 ধাপে 3 ধাপে করে স্পিনিং করে নিতে হবে। এই যে দেখেন একদম পানি চিপড়ে ফেলছে, অর্থাৎ কোনো অবশিষ্ট পানিই নেই। এই যে দেখেন কোনো অবশিষ্ট পানি নেই, আমি আপনাদেরকে চিপড়িও দেখাচ্ছি, দেখেন কোনো পানি নেই, কোনো
কোনো রকম কোনো পানি নেই, একদম একদম পানিটা ওই স্পিনিং করার পরে ঝরে গেছে। এখন শুধু আমি মেলে দিলেই হবে, একটু হালকা রোদ লাগালেই হবে। তো শীতের দিনে এটা অনেক সুবিধা না, অনেক সুবিধা যে আপনার কাপড়টা দ্রুত শুকিয়ে যাচ্ছে। আমাদের হাতে চিপড়ানোর চেয়ে আপনার এই মেশিনে স্পিনিং হওয়াটা খুবই খুবই সুন্দর। আপনি এটা না ইউজ করলে, না নিলে বুঝবেন না। অবশিষ্ট কাপড়গুলো আমি স্পিনিং করতে দিয়ে দিলাম। এটা যেহেতু কম কাপড় আসছে তাই আমি 1 মিনিট দিলাম। দেখেন স্পিনিং টাইম, স্পিনিং হচ্ছে। ওই যে আমি দেখেছেন, এটা হচ্ছে দ্বিতীয়বার আমি দিলাম কাপড় স্পিনিং করতে। ওয়াশও কিন্তু আমি 2বারই করেছি, আমার খুব বেশি প্রয়োজন হয়নি কারণ আমি পাউডারটা খুব বেশি দেইনি, পানিটা ক্লিন হয়ে গিয়েছিলো সেজন্য আর বেশি দিতে হয়নি আমার। এখন এটা স্পিনিং হওয়ার পরে আমি আবার কাপড়গুলো বের করে নিয়ে নিব। স্পিনিং শেষ, এখন আমি কাপড়গুলো নিয়ে নিব। দেখেন এই ওয়াশ করার পরে কিন্তু পানি পড়ে, বাইরের দিক দিয়েও কিন্তু হালকা পাতলা পানিটাই ভিজে। ওগুলো আপনি ওয়াশিং মেশিন যখন ওয়াশ করা হয়ে যাবে তখন মুছে টুছে রেখে দিলেই হবে, যদি আপনি যত্ন করতে চান। আসলে যে কোনো জিনিসই তো যত্নের উপরেই ভালো থাকে, যত্নের উপরেই টিকে থাকে। তো আমি আসলে ঘরের জিনিসগুলোকে খুব লক্ষ্মী মানি, আমি ঘরের জিনিসগুলোকে খুব খুব যত্ন করি। এই তো এখন আমি এটাকে মোটামুটি একটু মুছে টুছে ক্লিন করে রেখে দেব। আমার দেখা গেছে যে আপনার ওয়াশিং মেশিনে কাপড় 2-3 দিন পর ধুইতে হয়, মানে 3 দিনে যতটুকু জামা জমে ততটুকু আমি ধুয়ে ফেলি 3 দিন পর পর। আর সপ্তাহে তো চাদর লাগে, 2 বেডের 2টা চাদর, বালিশের কভার, এগুলো তো লাগে। এই যে আমি অফ করে রেখে দিলাম, মুছে একেবারে ফ্রেশ করে এখন রেখে দিলাম। আমি সবসময়ই এইভাবেই রাখি আমার ওয়াশিং মেশিনকে, এবং আমি মানে ওয়াশ হওয়ার পর, ওয়াশিং মেশিন ইউজ করার পর ধুয়ে ফেলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।